মিক্সার গ্রাইন্ডার চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে গেলে অনেক সময় দেখা যায় যে মিক্সার গ্রাইন্ডারে ওভারলোডের কারণে মিক্সার গ্রাইন্ডার বন্ধ হয়ে গেছে। সেটা বোঝা যাবে প্রথমেই আপনাকে মিক্সার গ্রাইন্ডারের পেছনে এই ধরনের একটি লাল সুইচ থাকবে, সেটা টিপে দেখতে হবে ঠিক আছে কিনা। ওটা টিপার পরেও যদি মিক্সার গ্রাইন্ডার না চালু হয় সেক্ষেত্রে আপনার ওই মিক্সার গ্রাইন্ডারের সুইচের সমস্যা। বাজার থেকে মাত্র 20 টাকা এই সুইচটা কিনে আনলেন, তারপর মিক্সার গ্রাইন্ডারে পেছন দিকটা খুলে নিতে হবে, এই ব্যাক সাইডটা খুলে নিতে হবে। তারপরে ওই পুরোনো যে ওভারলোড সুইচ আছে সেটা চেঞ্জ করতে হবে। এদিকে এটা থাকবে, এটা এইভাবে ধরে ওই যে ইটা আছে টাইট হয়ে গেছে। এরপরে ওটা হয়ে গেলে আমাদের যে মিক্সার গ্রাইন্ডারের লাল তার এবং কালো তার যে খুলে রেখেছিলাম লালটা, সেটা সেভাবেই লাগিয়ে দিতে হবে যেভাবে আমরা বের করেছিলাম। তারটা ওরট পালট করলে হবে, লালটা ওরট পালট করলে হবে। লালটা যে তার সাথে লাগানো ছিল সেই তারে লাগিয়ে দেবো, আর কালোটাও যে তারে লাগানো ছিল সেই তারে লাগিয়ে দেবো। একটু বড় হয়ে গেছে, ওটা টাইট করে নিই, হচ্ছে না। এই ঠিক এইভাবে লাগিয়ে দেবেন। এরপরে যে কভারটা আছে উপরের দিকে, কভারটাও ওখানে লাগিয়ে দিতে হবে, না হবে কারেন্টের সমস্যা হতে পারে। এটা হচ্ছে না, এটা একটু ওপেন করে নিতে হবে, লাস্টে একটু বেঁকে দিয়ে যা করে নিই। হয়ে গেছে, হয়ে গেছে। এরপর উপরে যে আড়া এবং প্লাগটা আছে, প্লাগগুলো টেনে দিয়ে ওর সঙ্গে লাগিয়ে নিন এইভাবেই। হয়ে গেছে। এরপরে তারগুলো ঠিকঠাক করে যেভাবে ছিল প্রথমে ঠিক সেভাবে লাগিয়ে নেবো। এইটা আছে এইগুলো, এবার নাটগুলো লাগিয়ে নিতে হবে এইভাবে। এভাবে আপনারা ওভারলোড সুইচ, মিক্সার গ্রাইন্ডারের ওভারলোড সুইচ চেঞ্জ করতে পারবেন নিজেরাই। এই দেখি এবার নাটগুলো নিয়ে সব টাইট করে দিলেই হয়ে যাবে আমাদের। এই ধরনের প্রয়োজনীয় ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করুন। নাটগুলো টাইট করার পরে একবার দেখে নেবো চলছে কি না। টাইট হয়ে গেছে, এবার আমরা কারেন্টের বোর্ডের কাছে চলে যাই। এই দেখুন সুইচ দিলে এবার চলছে। এভাবেই আপনারা মিক্সার গ্রাইন্ডারের ওভারলোড সুইচটি চেঞ্জ করে নিজেরা বাড়ির মধ্যে সেরে নিতে পারেন।